turbaia sa nasul bicri care? Ha? Balasen. Ki? Turbaia sa nasul bicri care? Ha? Cabina? Ecul sa nasul bicri, dar bunul sa ta mimișii. Ki cose? Al baia sunle. Sun la amar ki uise? Aju pasana sui to bicri care? Ara amar get up dege to buza zai. Ami tu sa te mișii, Allah. Tu sa nasul bicri, dar bun. Tu sa ta mimișii. Asta cona baia sunle onic. Tu sunle amar ki uise? Ami tu sa te mișii, amar to ture emon hinche lagte se. Ti ecta sa nasul bicri, dar bun. Si, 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 si. Ce este? Ce am aciuri tu bicri gura? Tu te amar manșoman shop șeș gura dibi. Halal poti tu hai te asti. Are, te o deke vel bana to? Mama, jale tu comai de împărat. Ha, mama, disi, disi. Jale comai e disi. Hai. Zai gata un ex sundon no? Ha, ei, Shumon tu le phone dici lor e, ani phone dici. No, mama. Mama, nu. Nu, nu, nu. Poți ca na foto. Ha. Să am neșoptă. Are de dat bună. Hai, cabi. Ho, cabu to. Mama. Ire, colaje dasc nai? Gheți l-am tu, băiia. O ias că clas com hai să to, e jurnal ki. Baia mane? Hați bine și sori ni. Baia mane buslam na. Să nu tur cabi. Ha, caibu to. Cabi tu? Baia, amar baia. Ki kos? Amar baia. Amra doi baia ek bon. Toke bolchi na, oi jo uni boro baia. Tur baia sanasur bikri kore? Ha. Bhalo achen. Ki? Tur baia sanasur bikri kore? Ha. Khabi na? Ekjon sanasur bikre tar bunor sathe ami mishi. Ki kos eti? Al baia shunle. Shunlo amar ki hoyeche? Aju pasana sui to bicri gora. Ara amar get-up dege to buza zai. Ami tur sathe mishi, Allah. Tu sanasur bicri tar bon. Tur sathe ami mishi. Aste kono bhaiya shunle onek. Tu shunlo amar ki hoyeche? Ami tur sathe mishi, amar to ture emon hinche lagte se. Ti ekta sanasur bicri tar bon. Si, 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 si. Ki hoyeche? Chanachuri to bicri gora. Tu to amar manshoman shob shesh kore dibi. Halal potei to khaite aste. Are, keu deke felbe na to? Tu janos, amar family background, ami kun poribarer meye. Amar baba Dhaka shohorer nam kora contactor. Ami contactorer meye. Amar man somman to thakbo na ekta sanasur bikretar buner sathe ami mishi. Si si, amar lojja lage. Bishwash kor, tur sathe ekhon kotha bolte amar gina lagteche. Tu amar bhaire emon opoman korteches ke? Oi ki kharap kono kaj korteche? Si si, jar bolish na. Kharap kaj mane dekhtechona sanasur bikretar ki jene ekta pore ache. Si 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 si. আমার তো মান সম্মান শেষ হয়ে যাবে আর কাউরে বলিস না যে হে তোর ভাই তো বলবো না আমার ভাই ভাইকে বলবো না তো শর্মির কি আছে উনি আরে তুই তুই মানুষকে পরিচয় দিলে তোর মান সম্মান থাকবে আমার তো মান সম্মান তো চলেই যাবে আমার যদি ফ্যামিলি জানতে পারে আমি একজন সানাসর বিক্রেতার বোনের সাথে মিশি তাহলে তো আমার শেষ করে ফেলবে সি আমার লজ্জা লাগে তুই একটা সানাসর বিক্রেতার বোন আমি তোর মতো একটা মেয়ের সাথে আমি মিশি সি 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 এ শুন আজকে থেকে আজকের পর থেকে তুই আমাকে কোনো ধরনের কল দিবি না পাঁচদার যদি তুই আমাকে কল দস আমার সাথে মিশার চেষ্টা করস খবর আছে কিন্তু বলে দিলাম তুই একটা সানাসুর বিক্রেতার বোন তোর সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না আজকে থেকে বলে দিলাম এই আব্বা এই আব্বা এদিকে আসুন কি এদিকে আসেন এদিকে আসেন ভাই আপনার সাথে কথা বলতে আমি এক মিনিট এক মিনিট আপনার সাথে কথা বলবো কথা বলতে রাজি না আমি আপনার সাথে কেন আমার শরীর দিয়ে গন্ধ আসে হ্যাঁ গন্ধ তো আসেই আমার শরীরে গন্ধ আসে না গন্ধ তো আসে অপমান করতেছস আমার আরে অপমান করব কি জন্য আমি তো সত্যটাই বলতেছি শুনেন শুনেন আপনার খুব এত অহংকার কেন আপনারা তো কিসের অহংকার আমি তো সত্যটাই বলতেছি আপনারা শিক্ষিত মেয়ে যারা শিক্ষিত তাদের তাদের কথাবার্তা তাদের অ্যাটিটিউড এরকম থাকে কি রকম হ্যাঁ কি রকম আমি তো সত্য কথাই বলছি সত্য কথা বলছেন একদম সানাসুর বিক্রেতা আপনি আমি এই আপনার বোনের সাথে আমি মিশি এটা কি আমার সাথে যায় আমি কি চুরি করছি বলেন আপনি চুরি করি আমি আপনাদের সাথে আমার যায় কিনা বলেন আমার বাবাকে চিনেন আমার ব্যাকগ্রাউন্ড জানেন আপনি আপনি আমার ব্যাকগ্রাউন্ড জানেন আমিও ঢাকা ভার্সিটিতে পড়ি আমি ঢাকা ভার্সিটির অ্যাকাউন্টের তৃতীয় বছর ছাত্র আমি বুঝছেন আমি অবসর সময় এই কাজটা করি যাতে আমাকে মানুষ খারাপ না বলে আমি বোকার ছেলের মতো না যে রাস্তা রাস্তায় বসে গাঁজা খাবো বন্ধু-বান্ধবদের আড্ডা মারবো আমার বাপের টাকা পয়সা আছে বুঝতে পারছেন আমার বাপের কোটি কোটি টাকা আছে সেও গাড়ির ব্যবসা করে কি বলেন কি বলেন তাহলে আপনি সানাসুর বিক্রি করতেছেন কেন কারণ এটা একটা হালাল ব্যবসা এই ব্যবসাটা করে আমি আমার নিজের পকেট খরচ চালাই আমার বাপের কাছে থাক না সমস্যা কি আমার বাপের কোটি কোটি টাকা আছে তাতে আমার কি হইব আমি যেটা করতে পারবো এডি আমার লাভ নিজের বল বাহু বল
এখন এই এই যে কাজটা আমি করতেছি এই কাজটা যদি আমি না করে দিই আমি রাস্তায় আড্ডা মারি ছেড়ে নিয়া মাইয়া নিয়া পার্কে ঘুরি গাঁজা খাই মদ খাই রাস্তায় বন্ধু না আড্ডা মারি তাতে কি হবে আমার কেউ এক টাকা দিব আমারে ও আসলে তো ঠিক বলেন এই যে আপনি এতক্ষণ আমার বুনে যা তখন দাঁতালি নেন খাড়াই খাড়াই বকা জকা করলেন চিল্লা পাল্লা করলেন ওর ভিতরে আপনার মধ্যে কোনো পার্থক্য আছে বলেন আপনি ও একটা মানুষ আপনি একটা মানুষ ও মেয়ে আপনি মেয়ে তারপর ও শিক্ষিত ওর বাপের আছে যে সানাসুর বিক্রি করেন এটা দেখলে তো খারাপ দেখা যায় না খারাপ দেখা যায় এটা খারাপ না কাজকে কখনো ছোট করেন আপনি ভার্সিটি কি আপনি শিখে দিয়েছে এটা যে আপনি এই কাজকে ছোট করে দেখেন কাজ তো কাজেই না তা দেয় নাই তাহলে বই পুস্তকে সব জায়গাতে লেখা আছে কাজের কোনো ভেদাভেদ আছে যে আপনি এই বাথরুম সাফ করতে পারবেন না আপনি রাস্তা পরিষ্কার করতে পারবেন না গাছ কাটতে পারবেন না কোনো লেখা আছে কাজ কাজেই তাহলে এত অহংকার করেন আপনাদের আচ্ছা একটা কথা কেন এই আমার জায়গায় যদি একটা নোংরা একটা কোনো মানুষ এইখানে দাঁড়ায় যদি এই জিনিসটা বিক্রি করতে আপনি খাইতেন না কখনো খাইতাম আমার মতো পরিষ্কার যারা আছে দেখে তো আপনি দিকে আসছে আসছেন না খাবার জন্য তো আগ্রহ হয়েছেন এই যে আপনার অহংকারটা এই অহংকারটাই করা উচিত আছে বলেন আপনি আপনার বার্ষিকে এটা শিক্ষা দিছে বলেন আমাদের বার্ষিকে শিক্ষা দেয় না আমাদের বার্ষিকে মানুষের সাথে কেমনে আচরণ করতে হবে কেমনে মানুষের সাথে মিশতে হবে কোন মানুষের সাথে মিশে সব এগুলো আমরা পার করে এই পর্যন্ত আসছি বুঝতে পারছেন এত অহংকার ভালো না এই যে আমার বোনের সাথে আপনার অহংকারটা দেয়ছেন এগুলো আপনার উচিত হয় না কখনো বুঝতে পারছেন মানে ওরও ছোটো করা মানে আমারও ছোটো করা আমার ছোটো করা মানে ওরও ছোটো করা আপনার সব দিকেই মানে ভুল করছেন এই ধরনের ভুল কখনো করে না অহংকার অহংকার হলো পতনের মূল কোনো মানুষের অহংকার করতে অহংকার একমাত্র আল্লাহ পাক করবে আপনি এত অহংকার কি আপনার আসলে ভাই আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দিন এই তুই কিছু মনে করিস না রে ভাইয়া শুন সব সময় তো অহংকার মনের ভিতরে রাখিস না তাহলে একদিন ধ্বংস হয়ে যাবি বুঝছো ও যে কিছু না শুনে না ভাই যে আমরা মানুষ না এই সব মাটির তৈরি মরে যাবো গা কবর তলে যাবো চলে কেউ থাকবো না দুনিয়াতে এত অহংকার দিয়ে লাভ কি দশতলা বিশতলা বাড়ি গাড়ি কই যাবো আমার ভাইয়া ভুল হয়ে গেছে আমি যেহেতু কমা চাইছি কমার উদ্যে কিছু নাই আপনি আমাদেরকে 20 টাকা ছানা সুদ দেন আচ্ছা ঠিক আছে সমস্যা নাই আমারে 10 টাকা দেন তুই কিছু মনে করিস না রে আসলে ভাইয়া কাজ কিছু তো করতে নেই কাজ কাজই বুঝছেন আমার ভুল হয়ে গেছে আমি আসলে বুঝতে পারিনি দাগ মিললামিশে আপনারা থাইকেন বুঝছেন কারণ আমার ছোট বোনের দিকে খেয়াল রাখেন একটা জিনিস সবসময় মনে রাখবেন মানুষ আল্লাপাক দুনিয়া পাঠাইছে আল্লাপাকের ইবাদত করার জন্য আর কর্ম করে খাওয়ার জন্যই কিন্তু তার মানে এই তো না যে আমি অহংকার করে চলবো দুটো বুট দিলেন না ভাইয়া এই যে বুট দেন দুই জায়গায় যাও অল্প করে যাবে ধর ধর নে দেন ভাইয়া হয়েছে হয়েছে ভাইয়া হয়েছে হয়েছে দেওয়া লাগবে না একটা কাঠ দেন তো নেন ভাইয়া টাকা নেন কে না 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 টাকা লাগবে না ভাইয়া নেন নেন আপনি আমার কথা শুনুন আপনি আমার কথা শুনুন আপনি আমার কথা মনে কিছু করেন না আমি অনেক কথা বলে পারে ঠিক আছে কিছু মনে করেন না আপনি হইলে আমার বোনের বান্ধবী তার মানে আমার আপনি বোন না ভাইয়া টাকাটা রাখেন টাকাটা রাখলে অন্য সময় আমি অন্য সময় আচ্ছা ঠিক আছে আচ্ছা চল